আমরা কিভাবে বুঝবো কোন টিয়া পাখিগুলো বাড়িতে ডিম বাচ্চা করতে পারে? অনেক টিয়া পাখি আছে বাড়িতে কখনোই ডিম বাচ্চা করবে না। তো কি ধরনের টিয়া পাখি বাড়িতে ডিম বাচ্চা করে সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে কন্টিনিউ করতে হবে। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটির এখনও সাবস্ক্রাইব করেননি, জলদি করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। টিয়া পাখি বিষয়ক আপনাদের মধ্য থেকে অনেকে অনেক প্রশ্ন করে থাকেন, তাই আজকের ভিডিওটি সেই উদ্দেশ্যে। একে একে সবাইকে বলতে গেলে ভালোভাবে বুঝতে পারবে না, তাই ভিডিওর মাধ্যমে আপনাদের সঠিক ধারণাটি দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু পারি ততটুক দিয়ে আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব। তো স্ক্রিনে যে টিয়া পাখিটি দেখতে পাচ্ছেন এটি একটি মেল টিয়া পাখি, আর এই দিকে যেটা আছে এটা হচ্ছে ফিমেল। গলায় যে রিং আছে ওটা হচ্ছে মেল বা নর, আর এই সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে ফিমেল অর্থাৎ মাদি। তো নরটা দেখতে পাচ্ছেন, তার গলার যে রিংটা রয়েছে সেদিকে আপনাদের গুরুত্ব একটু দিতে হবে। সেটি হচ্ছে যে নরগুলো আছে সেই নরগুলোর গলার যে রিংটা রয়েছে সেটি সম্পূর্ণ হতে হবে, আর এটি সম্পূর্ণ হতে প্রায় 2 বছরের ওপরে সময় লেগে থাকে। আর মাদি যে পাখিটি দেখবেন, মাদি পাখিকে আপনি চিনবেন যেভাবে, তো মাদি পাখিটি ধরে দেখবেন, ধরে দেখে নিচের যে ঠোঁটটা রয়েছে সেটা সম্পূর্ণ কালো হবে, আর চোখের মধ্যে দিয়ে খেয়াল করলে সেটি ছোট বড় হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা ফিমেল পাখি মাদি। চোখটা দেখতে পাচ্ছেন ছোট বড় করছে, সাইডে রয়েছে একেবারে সাদা টাইপের কিছু অংশ, আর যদি পুরোটাই কালো হয় তাহলে বুঝবেন সেটির বয়স এখনো হয়নি। এটা হচ্ছে মেল, আর ওই দিকে আছে ওটা হচ্ছে ফিমেল। এখানে একটু আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই চোখের মুনিটা দেখেন ছোট এবং বড় করছে। এই বিষয়গুলো দেখে আপনি খুব সহজেই এগুলো শনাক্ত করতে পারবেন। সব কিছুর দিক বিবেচনা করে আপনাদের একটাই কথা বলবো যে নর পাখিগুলো একটু সাহসী হবে, আর যে ফিমেল পাখিগুলো আছে সেগুলো হবে। দেখতে পাচ্ছেন এটা একটু সাহসী পাখি, কাছে গেলে কাছে আসে, ছটপট করে না। আর মাঠে যে টিয়া পাখিগুলো ধরা হয় সেগুলো আপনি কখনোই ডিম বাচ্চা করতে পারবেন না। আর একটা নিয়মেই করতে পারবেন, সেগুলো যদি 2 থেকে 4 বছর এরকম সময় বাড়িতে রাখার পর আপনি জোড়া ভালোভাবে দেন এবং পুষ্টিকর খাবার দেন, তাহলেই এটা সম্ভব হতে পারে। তবে আমি শিওর না। পাখিকে ডিম বাচ্চা করানোর জন্য আপনাদের সর্বপ্রথম যে খেয়ালটা রাখতে হবে, পূর্ণবয়স্ক পাখি আপনাকে শনাক্ত করতে হবে। তাহলে আপনি খুব সহজে আপনার বাড়িতে টিয়া পাখির ডিম বাচ্চা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।